হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, যে ইন্টারেস্টিং বিষয়টি আপনারা সবাই দেখে অবাক হয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ইন্টারেস্টিং বিষয় হলো যে কিভাবে এরোপ্লেন মোড অন রেখে ইন্টারনেট ব্যবহার করতে হয়। তো ভিউয়ার্স, আমরা সবাই কিন্তু সাধারণত জানি এরোপ্লেন মোড অন করলে আমাদের সিমগুলো বন্ধ হয়ে যায়। ইন্টারনেট ব্যবহার করা তো দূরেরই কথা। তো ভিউয়ার্স, সিমগুলো বন্ধ হয়ে গেলে কিন্তু আমরা কখনোই ইন্টারনেট ব্যবহার করতে পারি না, অথবা এরোপ্লেন মোড অন করে রাখলেও কিন্তু আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারি না। সেক্ষেত্রে আমাদের কিন্তু অসম্ভব ব্যাপার হয়ে পড়ে। তো ভিউয়ার্স, আজকের সেই অসম্ভবকে সম্ভব করে দেখাবো এই ভিডিওতে সম্পূর্ণ প্রুফ সহকারে। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু অনেক সময় এমন সমস্যা হয় যে অনেকেই পরিচিত অপরিচিত ফোন দিয়ে আমাদেরকে ডিস্টার্ব করতেই থাকে। সেক্ষেত্রে আমাদের কিন্তু এর থেকে ডিস্টার্ব থেকে বাঁচার জন্য আমরা এরোপ্লেন মোড অন করে রাখি অথবা ফোনটাকে সুইচ অফ করে দিই। সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স, আমরা আমাদের ইন্টারনেট ব্যবহার করতে পারি না। তো ভিউয়ার্স, ফোনটা শুধু হাতে নিয়ে বসে থাকতে হয়। তো ভিউয়ার্স, আজকের থেকে কিন্তু আপনি আপনার এরোপ্লেন মোড অন রেখে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অন্য কেউ আপনাকে ফোন করে ডিস্টার্বও করতে পারবে না। তো ভিউয়ার্স, এমনও অনেক সময় হয়ে যায় আমাদের পরিচিত অপরিচিত অনেকেই আমাদের কাছ থেকে হটস্পটের লাইন চেয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের কিন্তু দিতেই হয়, না দিয়ে থাকা যায় না। সেক্ষেত্রে আপনি যদি এরোপ্লেন মোড অন করে যদি আপনি ইন্টারনেট ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু তারা আপনার কাছ থেকে হটস্পটের লাইনটাও নিতে পারবে না। তো ভিউয়ার্স, এতে আপনার অনেকে উপকার আছে, আপনি অনেক সমস্যা থেকে বাঁচতে পারেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, চলে যাব মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনি যদি এই কাজটি শিখতে চান তাহলে এই ভিডিওতে সম্পূর্ণ জুড়ে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে একটু কথা না বললেই নয়, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল অল ক্লিক করে দেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনি পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই অবাক করা কাজটি করার জন্য আপনাদের প্রথমেই আপনাদের ডাটাটা অন করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি ইন্টারনেট ডাটা অন করে নিলাম। নেওয়ার পর ভিউয়ার্স, আপনি এখান থেকে এরোপ্লেন মোডটা অন করে দিবেন। তো ভিউয়ার্স, আমি অন করে দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স, এখন কিন্তু স্বাভাবিকভাবে আমাদের কোনো সোশ্যাল সাইট, আমাদের ইউটিউব, ফেসবুক কোনো কিছুই ওপেন হবে না। তো ভিউয়ার্স, তারপরও আপনাদের দেখানোর জন্য আমি ইউটিউবটা ওপেন করে নিলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু নো কানেক্ট লেখা উঠতেছে ভিউয়ার্স নিচেই। তো ভিউয়ার্স, আমার কিন্তু ইউটিউব এখানে চলতেছে না। তো ভিউয়ার্স, আমি যদি ফেসবুকে যাই সেটাও কিন্তু এখান থেকে চলবে না। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফেসবুক কিন্তু আমার ওপেন হচ্ছে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মূলত যেই মূল উদ্দেশ্য সেটা হলো যে আমরা কিভাবে আমাদের এরোপ্লেন মোডটা অন করে আমাদের ইন্টারনেট ব্যবহার করব। তো ভিউয়ার্স, তার জন্য আপনারা আপনাদের ডায়াল প্যাডে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে কিছু নাম্বার আপনাদের ডায়াল করতে হবে। তো ভিউয়ার্স, সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে ডায়াল করবেন স্টার হ্যাশ 4636 #স্টার। তো ভিউয়ার্স, এই নাম্বারটা ডায়াল করার পরে আপনাদের এখানে কয়েকটা অপশন দেখাবে, তার থেকে আপনারা রেডিও মোড নামে একটা অপশন পাবেন, সেটা আপনারা অন করে দেবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু সেই অপশনগুলো শো হয়নি। তো ভিউয়ার্স, এরকমের অনেক ডিভাইস আছে, অনেক ফোনই আছে যেগুলাই আপনাদের শো হবে না। তো ভিউয়ার্স, আমার ফোনটায় কিন্তু শো হয় না। তো ভিউয়ার্স, এক্ষেত্রে আমাদের বিকল্প একটি অ্যাপস আছে, যে অ্যাপসটা আমি এখন ব্যবহার করব। তো ভিউয়ার্স, এই অ্যাপসটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন সেটাও আমি ভিডিওর শেষের দিকে আপনাদের বলে দেব। তো ভিউয়ার্স, আমি অ্যাপসটা ওপেন করে নিলাম। তো ভিউয়ার্স, আপনারা অ্যাপসটা ওপেন করার পরে যদি কোনো অ্যালাউ পারমিশন চাই সেগুলো দিয়ে নেবেন। দেওয়ার পর ভিউয়ার্স, আপনারা উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পারবেন মোবাইল রেডিও পাওয়ার নামে একটা অপশন। তো ভিউয়ার্স, সেই অপশনটা আপনাদের অফ করা থাকবে। তো ভিউয়ার্স, সেটা আপনি অন করে দিবেন। তো ভিউয়ার্স, অন করে দেওয়ার পর এখান থেকে দুইবার অন করা লাগতে পারে, অন করে দিলে আবার অফ হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, দুইবার তিনবার যদি যে কয়বার লাগে তা আপনারা অন করে নেবেন। তো ভিউয়ার্স, আমার একবারই অন হয়ে গেছে। অন হওয়ার পর ভিউয়ার্স, আমি যদি এখন ব্যাকে আসি, আসার পর ভিউয়ার্স, আমি যদি এখন আমার ইউটিউব ওপেন করি তাহলে আপনারা দেখতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমার ইউটিউবের সব ভিডিও কিন্তু এখানে শো হচ্ছে। তো ভিউয়ার্স, আমার নেট কানেকশনটা একটু স্লো, সেজন্য ভিউয়ার্স একটু সমস্যা হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমার ইউটিউবের সব ভিডিও কিন্তু আমি এখান থেকে দেখতে পারতেছি। তো ভিউয়ার্স, আমি যদি এখন কোনো ভিডিও প্লে করি সেটাও কিন্তু করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমার এই ভিডিওটাও কিন্তু প্লে হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা আর বেশি চালালাম না কপিরাইট সমস্যার কারণে।
তো ভিউয়ার্স এখান থেকে দেখতে পারতেছেন আমি ক্লিয়ারভাবে কিন্তু আমি ইউটিউব ব্যবহার করতে পারতেছি। তো ভিউয়ার্স আপনারা কিন্তু উপরে দেখতে পারতেছেন আমার ইন্টারনেট ডাটাটা কিন্তু অন নাই এবং সিমগুলোও কিন্তু অফ আছে এবং এরোপ্লেন মোডটাও কিন্তু আপনারা দেখতে পারতেছেন। তো ভিউয়ার্স এখন যদি আমি ফেসবুক ওপেন করি সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এখান থেকে ফেসবুকও আমার ওপেন হয়ে গেছে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন অবাক করা কাণ্ড, আমি এরোপ্লেন মোড অন করে তারপর কিন্তু আমি ইউটিউব এবং ফেসবুক ব্যবহার করতে পারতেছি। তো ভিউয়ার্স এই ছিল আজকের মূলত ভিডিওর মূল বক্তব্য এবং মূল যেই অবাক করা জিনিসটা সেটা হলো এটাই। তো ভিউয়ার্স এখন আসি এই অ্যাপসটা আপনারা কোথা থেকে পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন। তো ভিউয়ার্স অ্যাপসটা আপনারা ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো ভিউয়ার্স প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে উপরে সার্চ বারে গিয়ে আপনারা সার্চ করবেন FORCE। তো ভিউয়ার্স তারপর একটা স্পেস দেবেন, স্পেস দেওয়ার পর LTE লেখার পর ভিউয়ার্স আপনারা এখানে সার্চ দিলে যে অ্যাপসটা আপনারা আসবে, প্রথমে যে অ্যাপসটা আসবে সেটাই আপনারা ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স আপনারা ইন্টারফেসটা এখান থেকে দেখে নেন। তো ভিউয়ার্স এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। তো ভিউয়ার্স আপনি যদি এই ভিডিওটা থেকে একটু কিছু শিখে থাকেন বা আপনার যদি একটু উপকার হয়ে থাকে তাহলে এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল অল ক্লিক করে দেবেন এরকমের শিক্ষণীয় এরকমের ইন্টারেস্টিং ভিডিও আরও সবার আগে আপনি পেতে। তো ভিউয়ার্স ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন এবং যদি ভালো নাও লেগে থাকে তাহলে একটা ডিসলাইক বাটনে ক্লিক করে কমেন্ট করে জানিয়ে দেন কী কারণে আপনার ভিডিওটি ভালো লাগেনি।